ফ্রেন্ডস, আজকে আমি চলে যাবো একটা জায়গায়। আর আমি না, আমার কাকাও যাচ্ছে, মা আর বোনও যাচ্ছে। তো কোথায় যাচ্ছি সেটা দেখার বিষয়। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। কি করছে এটা, কি করছে সবার ব্ল্যাক, শুধু মানুষ ব্ল্যাক। আমাকে দেখো এটা ফোন দিয়েছে, এটা ফোন মানে হ্যাঁ হ্যাঁ। মানে ওখানে বসে বসে আপন মনে কি একটা যেন ভাবছে না কিছু। তা কি করছিস তুই? বসে আছিস? সানে ট্যান করছে মানুষটার। আরে সানস্ক্রিন মেখেছিস? আরে তো দাঁতটা যেটা পড়েছে একটু দেখা না। এই দেখে নিয়েছে বাবা, লজ্জা পায় না গো গাইস, আমার দাঁত পড়ে দাঁত আছে, কিচ্ছু করেনি, সব দুজনেই ডাব দিচ্ছে। হ্যাঁ দেখা যাচ্ছে। আর তনুটা আসেনি, ও বাড়িতে শুয়ে শুয়ে এখন খাচ্ছে। তো বন্ধুরা, চলেই এসেছি আমরা। আর আমরা না ফ্রিজ কিনতে এসেছি ইলেকট্রনিক্সের দোকানে। তো চলো তোমাদের দেখাই যে কীরকম ফ্রিজ নিচ্ছি। আর প্রথমে আমরা ভাবছিলাম যে আমরা সিঙ্গেল ডোরই রেফ্রিজারেটর নেব। আছে আপনার 301 লিটার প্রাইস। এটা আছে আপনার 29,990, 39,990। ডবল ডোর যদি কমের মধ্যে দেখতে চান তাহলে এটা দেখতে পারেন, এটা 26,500 মধ্যে চলে আসবে। এটা কত খুলুন, অসুবিধা না, না স্টিকার করা আছে। আচ্ছা আমি এটা এখনো খোলা হয়নি। এগুলো রিসেন্ট ঢুকেছে। এই কালারটা সুন্দর, তাই না? জাম কালার, এটা ভালো। এগুলো ফ্রস্ট ফ্রি। ফ্রস্ট ফ্রি। আর যেটা সিঙ্গেল ডোরের দেখলাম সেটা ফ্রস্ট ফ্রি না। না, সিঙ্গেল ডোর ফ্রস্ট ফ্রি হয় না। হ্যাঁ ওটাই বলছি, ওটা ডিফ্রস্ট করতে হয়। সিঙ্গেল ডোরের একটা মডেল আছে, অটো ডিফ্রস্ট হয়, ম্যানুয়ালি করতে হয়। মানুষ
এটা আপনি অ্যাক্টিভ ডিউ টেকনোলজি পেয়ে যাবেন, যেটা কিনা স্মেল মিক্স করবে না, ঠিক আছে। আপনার ইলেকট্রিসিটি যখন অফ হয়ে যাবে 12 ঘন্টা পর্যন্ত কুলিং ক্যাপাসিটি। আর এর যে ডিপ ফ্রিজ আছে না, ডিপ ফ্রিজটা আপনি -26 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত টেম্পারেচার পাবেন, যেটা ওয়ালপুল ছাড়া আদার্স ব্র্যান্ডে পাবেন না। আছে, ওটাও ভালো, খারাপ না। কিন্তু এইটা বেশি ভালো লাগে। 26 আপনি তো ফ্রিজটা নেবেন ফিজিক্যালি কুলিং এর জন্য না, কুলিং ভালো হলে সেটাই। কিন্তু ওইটা বেশি ভালো লাগে। তো ওই টেকনোলজি গুলো পাবেন। এতে আপনার লাইন যদি না থাকে খুব বেশি হলে 5 থেকে 6 ঘন্টা কুলিং পাবেন, 12 আওয়ার্স পাবেন, অ্যাক্টিভ কুলিং টেকনোলজিও পেয়ে যাবেন। আর যে ভেজ বক্সটা আছে না, ওটা আপনার সিলভার অ্যান্ড পার্টিকেল দিয়ে তৈরি, যেটা কিনা ব্যাকটেরিয়া গ্রোথকে 99% প্রিভেন্ট করে। ওটাতে পাবেন। ময়েশ্চার লকটা পাবেন, ময়েশ্চার যেটা ক্রিয়েট হয় ওটা সবজিতে পড়লে তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়, এতে ময়েশ্চারকে লক করে রাখে। আপনি ভেজিটেবলটা এটা দেখুন। ওটাই করা। স্টিকারটা আমি না, এটাই এটাই পছন্দ হচ্ছে। এইটা আমার পছন্দ হয়েছে। দাদা সর পরে দেখাবো, এখন দেখাবো, এখন দেখিয়ে দিন না, পরে বাড়ি নিয়ে যাওয়ার পর দেখাবো। বাড়ি নিয়ে যাওয়ার পর তখন দেখাবো। তো এটা খুব সুন্দর দেখো, কিন্তু আমার এটার থেকে বেশি ওইটা ভালো লেগেছিল, কিন্তু ওইটা স্যামসাং এর বলে আমি দেখো কি আছে বলটা। খুব সুন্দর। তো চলো বন্ধুরা, এবার পুরো ইলেকট্রনিক স্টোরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে কোথায় কী কী আছে। আর তোমাদেরকে দেখালাম যে আমরা কোন ফ্রিজটা পছন্দ করেছি। তো হ্যাঁ, এই ফ্রিজটাই আমরা নিচ্ছি। আর ওখানে সব টাকা ফাকার সব ব্যাপার বিল ফিলিং হচ্ছে। আর ডেলিভারি আমাদের পরের দিন কি তারপরের দিন দেবে বলেছে। তো ডেলিভারি মানে ফ্রিজটা বাড়ি নিয়ে যাওয়ার ভিডিওটা আমি তোমাদের অন্য দিন দেখাবো, অন্য একটা সেপারেট ব্লগে দেখাবো আনবক্সিংয়ের ভিডিওটা। এই মাইক্রো ওভেনগুলো কেমন দাম জিজ্ঞেস করো। আরে ওটা তো ওটিজি, মাইক্রো ওভেনগুলোর কেমন দাম জিজ্ঞেস করো। একটু হাই করো। এক্সাইটমেন্ট হচ্ছে। আর পড়ে যাবে মানু, পড়ে যাবে। 2.5 থেকে 3 লাখ টাকা দাম থাকে। কি কোম্পানি? বিপিএল কোম্পানি। প্রেস্টিজের জিজ্ঞেস করো কত। ওটা 3,900। এটা কুচিনার, পরে আবার ভালো কিনবে। আর এইটার প্রাইস কত? এইটা ওটা 37,900। কমই আছে, খুব একটা বেশি না। আর এইটা মিডিয়াম, এটা মিডিয়াম। 44,000। বড়টা কম, ওটা বেশি কেন? আচ্ছা, এটা প্যানাসনিক কোম্পানি হিসেবে না। হ্যাঁ,
তো বন্ধুরা এখানে ওই ইলেকট্রনিক স্টোরের কাকুটা আমার কাকার সাথে কথা বলছে, যেহেতু কাকার অনেক চেনা জানা, আর ওরা আমাদেরকে একটা ফ্রি গিফটও করিয়ে দিয়েছে, যেটা একটা ব্লুটুথ স্পিকার, যেটা ডেলিভারির সময় ওরা পাঠাবে বলেছে। তো তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হলো গিফটটা। আর চলো এবার বাড়ি যাব। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম করতে করতে বাড়ি চলে আসবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক, খুবই এক্সাইটেড আমরা। আর ফ্রিজটা কতক্ষণে ডেলিভারি দেবে সেটার অপেক্ষায় আছি। তো চলো, এখনও অনেক কাজ বাকি আছে বাড়িতে, কারেন্টের কাজ করতে হবে, কারণ কারেন্টের কাজ এখনও করা হয়নি রান্নাঘরে। তো কারেন্টের কাজেরও ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো চলো, আর আজকে ভিডিওটা এই অবধি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বন্ধুরা পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। লাভ ইউ গাইজ, টাটা।